আমরা যে ভ্যাকুম পাম্পটা দিয়ে কাজ করি রেফ্রিজারেটারে, ওই আমাদের এই ভ্যাকুম পাম্পের আজকে অয়েলটা আমরা চেঞ্জ করব। আমার অ্যালেঙ্কির নাম্বার হচ্ছে 5 নাম্বার অ্যালেঙ্কি লাগবে, খুলতে নাটটা আমি ওটা খুলে দেখাচ্ছি। তারপর আমরা তেলটা কী করে চেঞ্জ করি আর কোন কোম্পানির তেল ডালবো ওটাও আপনাদের দেখাবো। দেখেন এই যে আমাদের যে তেলটা বেরোচ্ছে, তেলটা কত নোংরা হয়েছে দেখেন। মানে পুরো তেলটা ফেলে দিব, নতুন তেল ডালবো একদম। আর পুরো সামনের পিস্টনটাও খুলবো, ওটাও পরিষ্কার করব। আমরা ফেলে দিলাম, এখন আমরা সামনের হেডটা খুলবো। হেডটা খুলতে আমাদের 4 নম্বর অ্যালেঙ্কে। আমরা সামনের হেডটা খুললাম, দেখেন হেডটার ভিতরে কি আছে এটা আমরা দেখাবার চেষ্টা করছি। এই যে দেখেন, এটা হচ্ছে ডবল পিস্টনের ভ্যাকুম পাম্প। এটা আমরা পরিষ্কার করে মুছে তারপর তেল দেব। ঠিক আছে, এই যে কাপড় দিয়ে আমরা এখন মুছছি, দেখেন কীরকম পরিষ্কার হলো। এরকম পরিষ্কার করে নেবেন। আমরা মুছে পরিষ্কার করে দিলাম, এখন হেডটা আমরা লাগাচ্ছি। এই যে লাগিয়ে আমরা নাটগুলো এখন লাগাবো। আমাদের যে কোম্পানির ভ্যাকুম পাম্প আমরা কিনেছি ওই কোম্পানিরও অয়েল কিনেছি। এই যে দেখেন ভেলো কোম্পানির, ওই অয়েলটা আমরা এখন ডালবো। কী করে ডালতে হয়, যে ডবল স্টেজ ভ্যাকুম পাম্প থাকে ওর উপর থেকে অয়েল ডালতে হয়। এই যে এখানে হলুদ যেটা আছে ওখানে অয়েল লেখা আছে, ওটা খুলে আমরা এই দিক দিয়ে অয়েলটা ডালবো। আমাদের প্রায় তেল ডালাইটাতে কমপ্লিট করার পরে আমাদের এখানে তেলের লেভেলটা দেখতে হবে। দেখেন এই যে যেটা ম্যাক্সিমাম আছে, যে সাদা টানটা যেটা সবচেয়ে উপরে আছে ওর লেভেলে আমরা তেলটা রাখবো। বেশি রাখলে আমাদের ওভার মারতে পারে তেল। ঠিক আছে, আমরা এখন টিভিটা লাগিয়ে দিব। আমাদের ভ্যাকুম পাম্প এখন রেডি কাজের জন্য। এবার নেক্সট কাজের ভিডিও আমরা দেখাবো। টাটা। টাটা।